বাতুল, ওই দেখ বর কইনে পালকি থেকে উঠে বসলো। থামতো পাতলা, উঠলো তো কি হইল? আরে শালা এক্ষুনি যে বেহারানা পালকি তুলবে। আরে পারবে নাই, তার আগেই গনসা সর্দারের দল পালকির ওপর ঝাঁপাই পড়বে। আর ওই বরটা বাধা দিতে এলে ওয়াকে লাঠির বাড়ি মেরে একেবারে বেহুশ করে দেবে। সর্দার, পালকি তোলার আগে কাম শুরু করো। বাং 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 বাং। দেখ বাবলা, গনসা সর্দারের এক ঘায়ে বেটা একবারে কেমন দেখ কি হয়েছে। কিন্তু শালা বরটা যে পালকি থেকে বাইরে আইছে, লাঠি কেড়ে নিয়ে আমাদের লোকগুলোকে পেটাইছে রে। আরে কতক্ষণ পিটাবে? গনসা সর্দারের এক ঘায়ে বেটা একেবারে কুপোকাত হয়ে যাবে। নীলাঞ্জনা, এই দেখ বাবলা, গনসা ডাকাতের এক ঘায়ে বেটা একেবারে মাটিতে পড়ে একেবারে অজ্ঞান হয়ে গেছে। আরে শালি সুন্দরী বউটা পালকি থেকে বেরিয়ে এইদিকে আইছে রে। চল, লুকাই পড়। শালি সুন্দরী বউটাকে ওই শহরের মধুচক্রে নিয়ে গিয়ে বিচে দিলে আমাদের আখের ফিরে যাবে। চল, লুকাই পড়। বাঁচাও, কে কোথায় আছো? আমার স্বামীকে ডাকাতের হাত থেকে রক্ষা করো। কে কোথায় আছো? আমাকে রক্ষা করো। কে আছো? দয়া করে কে আছো? কে তোমরা? আমরা ডাকাত। আমি এক্ষুনি এখান থেকে ছুটে পালিয়ে গিয়ে ওই দূরে গ্রামের লোককে সব কথা বলে ফেলবো। না, সে সুযোগ তুই পাবি না রে সুন্দরী। খবরদার, তোমরা এক পাবে কমে না বলে দিচ্ছি। কাছে আগা বলাই, তাহলে তোর গায়ের সব গয়নাগুলো খুলে দে। এই নাও আমার সব গয়না খুলে দিচ্ছি। নাও, তোমরা শুধু আমার স্বামীকে আমার কাছে এনে দাও। আমার সব গয়না নিয়ে নাও। আমার স্বামীকে আমার কাছে এনে দাও। না, এই সুযোগ, ওরা গয়না পড়তে ব্যস্ত। অনুপম ডাকাতের হাতে মার খেয়ে অজ্ঞান হয়ে গেছে। বিহারারা সবাই অজ্ঞান হয়ে গেছে। না, দেরি করা যাবে না। ওই দূরের গ্রামের লোককে আমি সব কথা বলে আসি। সব কোথায় যাচ্ছে? আমি তো তোমাদের সব গয়না দিয়ে দিয়েছি বলো। সব গয়না দিয়ে দিয়েছি। কিন্তু আসল গয়না তো তুই এখনো দিস নাই রে সালে। আসল গয়না? তোর যৌবন রে সালে, তোর যৌবন। আরে সালে, আমরা দুজনে তোর যৌবনের মধু খায়া ওই শহরের মধু চক্রে গিয়ে বিচে দেব। আরে সালে, আমি হাত জোর করে বলছি, এমন সর্বনাশ তোমরা আমার করো না। ঠিক আছে। আরে সালে, ওই শহরের মধুচক্রা কুমারী মাইয়ার দাম যে অনেক বেশি। না রে শয়তান, না, তবুও তোরা আমার ইজ্জত রক্ষা করতে পারবি না। এই নীলাঞ্জনা তার ইজ্জত বাঁচানোর জন্য, তোদের হাত থেকে বাঁচার জন্য ওই খোপাই নদীর জলে ঝাঁপিয়ে পড়বে।
শালি নদীর পানিতে ঝাঁপায়া পড়ল রে। হ্যাঁ, শালা ভাটার টানে কেমন তরতর করে ভেসে যাচ্ছে। কখনো ডুবছে আবার কখনো উঠছে। তবা তবা, শালা চালা আমাদের ভুল হয়ে গেল রে শালা। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নীলাঞ্জনা। তোর বউটা ওই নদীর পানিতে ঝাঁপায়া পড়েছে রে শালা। আরে শালা, ওই কোপাই নদীর জলে ঝাঁপায়া পড়েছে তোর পালকি ভাঙাবো। বহে নদী নিরবধি ঢেউয়ের পরে ঢেউ, সেই ঢেউতে হারিয়ে গেল পালকি ভাঙাবো।